রাজধানীর বাজারে চড়া ডিমের দাম ডজন বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা সবজির দর কিছুটা স্থিতিশীল থাকলেও ক্রেতার অভিযোগ ডাল চিনি সহ অন্য সব নিত্যপণ্যের দাম সীমিত আয়ের মানুষের নাগালের বাইরে নিম্ন আয়ের ভোক্তাদের স্বস্তি দিয়ে ভাড়া বাজারে কার্যকর নজরদারির দাবিও জানিয়েছেন ভোক্তারা রাজধানীর সবজি বাজারে অনেকটাই কমেছে দামের উত্তাপ মানভেদে বেশিরভাগ সবজি মিলছে চল্লিশ থেকে ষাট টাকায় বিক্রেতারা বলছেন মৌসুম অনুযায়ী কিছুটা চড়া কেবল আলুর দাম বেড়েছে কাঁচামরিচের দরও পটল পঞ্চাশ টাকা ভেন্ডি চল্লিশ টাকা গত সপ্তাহে সবজি দাম একটু তুলনা কম চার পাঁচটা সবজি নিলে ওরা যা বলে দুইশো টাকা হয়েছে দুইশো টাকা দেওয়া যায় কোনটার দাম কত ধরছে বাড়ছে না কমছে কম্পেয়ার করি নেই ডাল চিনি তেল সহ অন্য নিত্য বাজারেও গেল সপ্তাহের তুলনায় দামের খুব বেশি হেরফের নেই তবে আগে থেকেই আকাশ ছোঁয়া দাম কমিয়ে দিয়েছে ক্রেতার ব্যাগ ভর্তি করে কেনার সক্ষমতা যেটুকু টাকা আবার মানে আছে সেটুকু টাকার মধ্যে নিলাম আর কি আর আমরা চাকরি বাকরি করি আমাদের জন্য খুব কষ্ট চিনি বিক্রি করতেছি আপনার একশো তিরিশ টাকা পাঁচ লিটার চাল পাঁচ টাকা লাভ এদিকে সংসার চলবে না আমি খামু না পোলাপান খাওয়ামু না ঘর দুম আমি চাহিদা বাড়ায় দাম বেড়েছে এলাচ দারুচিনি জিরা সহ মশলা জাতীয় পণ্যের আর দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর আদা রসুন দুইশো থেকে দুইশো টাকা কেজি এলাচ ষাট হাজার টাকা কেজি ছত্রিশ আটত্রিশশো টাকা ভালো এলাস কিনা পড়ে ডলারের দাম বাড়ছে কিন্তু এই যে কোমোডিটিগুলো অনেক আগে তারা আনছে আইনে এখন ওইটা দাম বাড়িয়ে দিছে মধ্যবিত্ত যে ইনকামের সাথে এটার মানে সামঞ্জস্য নাই বাজারে গেলো সপ্তাহের চড়া দামেই বিক্রি হচ্ছে ডিম তাহলে পরে পঞ্চাশ দর্জন আশি পঞ্চাশ এই সবকে বিক্রি করতেছে ব্রয়লার মুরগি দুইশো টাকা কেজি আর সোনালী মুরগি তিনশো লেয়ার তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে মিলছে রাজধানীর বাজারে সোনালি ধরেন তিনশো নব্বই টাকা ছয়শো টাকা ছিল এখন সোনালি চলতে আছে আপনার তিনশো পঞ্চাশ ষাট এরকম দেশের দাম হচ্ছে ছয়শো আশি টাকা পাকিস্তানি তিনশো পঞ্চাশ টাকা জনগণের আয়ত্তর বাইরে চলে গেছে সরকার কিছুই নিয়ন্ত্রণ রাখতে পারতেছে না এ বাজারে গরুর মাংস সাতশো পঞ্চাশ আর খাসির মাংসের দাম এগারোশো টাকা কেজি মুস্তাফা মাহবুব ডিবিসি নিউজ ঢাকা নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার